বসে গেছি একা। আর কি নিয়ে দেখো, এটাকে কি বলে, শুয়োরের মাংস। তো চলো আজকে আমি স্টার্ট করছি। আজকে একা বসেছি, অনেক কারণ আছে, আমি খেতে খেতে বলছি। কারণ আজকের কী কী আইটেম আছে চলো। আছে আমাদের কলা গাছের ভাদাল ভাজা, আছে বাটা করলা ভাজা, 3টে শশা নিয়েছি, ডাল আছে, কাঁঠাল আছে। আমাদের গাছের কাঁঠাল প্রচুর মিষ্টি, দারুণ টেস্ট। আর আছে, এটা তো জানোই, এটা জোরে বললাম না, 1 কেজি। ঠিক আছে, আমি এটা জোরে বলছি না। তো চলো স্টার্ট। হলো শুয়োরের মাংস। চলো আজকে এটা খাবো, জোরে বলছি না, লজ্জা লাগে। চলো স্টার্ট। আজকে হবো 2 হাত দিয়ে। জীবনে আমি খাইনি, বাপের যেমনও খাইনি, আগে খেতাম, পরে না চেঞ্জ করে দিয়েছিলাম, এখন আর খাচ্ছি। আমার শাশুড়িও খায় না, আমার বড়ও খায় না, এনে দিয়েছে আমার জন্য, এই রাবণীর জন্য। এটা পরে খাই, ঠিক আছে। ও একদম পুরা ভুনো। আচ্ছা আজকে কি কি খাচ্ছ এটা একা একা বসে? এটা কি নিয়ে বসছো আজকে? শুয়োরের মাংস। ছি ছি ছি, তুমি শুয়োরের মাংস খাও? তোমার ঘেন্না করে না? আচ্ছা খাও খাও খাও, ধীরে সুস্থে খাও। বাপরে, এ তো তুমি 2 হাত নিয়ে বসে গেছো। ও মাই গড, এটা তুমি কি করছো আজকে? চলবে চলবে। এ কে চলে আসলো আজকে শাশুড়ি ভার্সেস বৌমা ফুডি চ্যানেলে? অবতার পর্ক কারি। তো নমস্কার বন্ধুরা, আমি রামানন্দ সাহা চলে এসেছি শাশুড়ি ভার্সেস বৌমা চ্যানেলে। আজকে আমার বউ স্পেশালি আমাকে রিকোয়েস্ট করেছিল যে আমি পর্ক কারি খাবো, কিন্তু আমাদের বাড়িতে কেউই খায় না, আমার মাও খায় না, আমিও খাই না, এমনকি আমরা তুলিও না। তো রিকোয়েস্টের জন্য আজকে আমি নিয়ে এসেছি, আমি রান্না করে দিয়েছি, ও খাচ্ছে। তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই তোমরা একটা শেয়ার করবে, আর কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, প্লিজ প্লিজ কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আস্তে খাও আস্তে খাও। তোমার থালাটা কিন্তু আজকে দারুণ লাগছে। ধীরে সুস্থে খাও। 1 কিলো যে খাবা, তোমার অসুবিধা হবে না? আস্তে আস্তে আস্তে, লাগবে তো, গলায় লাগবে তো, গলায় লাগবে। না না না, এত খেও না, এইভাবে খেও না, গলায় ব্যথা পাবে। শশা খাও শশা, নাহলে কিন্তু হজম হবে না। শশা দিয়ে খেতে হবে, তাহলে কিন্তু মাংস হজম হবে না।
এ কি এটা বদনিয়ে নিয়ে বসছো নাকি? আচ্ছা প্রিয়া, সত্যি কথা বলো তো কেমন লাগছে এটা খেতে? সত্যি কথা রিভিউ বলবে একদম, বন্ধুদের ভালো লাগছে। ভালো লাগছে, তেল তেলা এটা ভালো, খুব ভালো লাগছে। আর যে মাংস, সলিড মাংসগুলো আছে প্রচন্ড শক্ত, আমি খেতে পাচ্ছি না, আমার দাঁতে মনে শিল নোড়া দিয়ে গেঁথে রেখেছে। এটা না আনলে ভালো হয়। আচ্ছা, এটা নেক্সট দিন থেকে আনবা না, শুধু আনবা এটা। তো বন্ধুরা দেখো, আমার বউ যে রিভিউটা দিল এটা কিন্তু একদম সত্যি কথা বলেছে, কারণ আমি যেহেতু খাইনি বলতে পারবো না। ও বললো হচ্ছে যেটা সলিড মাংস সেটা একটু হার্ড আছে, কিন্তু রান্নাটা তো অনেক সময় ধরে করছি, তবু শক্ত আছে না? ও, তার মানে এই মাংসটা এরকমই হয়, পর্ক একটু হয়তো হার্ড হয়। ও, তেলটা ভালো লাগছে না? ঠিক আছে, খাও একটু। আমার বর এর আগে কোনোদিন খায়নি, দেখেছে আমি খেয়েছি যখন ছোটো ছিলাম, প্রায় 8-9 বছর, তখন খেতাম, বাবা আনে দিত, ভালো লাগতো। তখন অতটা বুঝতাম না, যা পারতাম সব মাইরে দিতাম। তারপর যখন একটু জ্ঞান আসছে, তখন সবাই বলতো ইস ওটা মাংস খাস, ওটা মাংস খাস, তখন লজ্জা ঘৃণাটা না লাগলো, তখন হালকা হালকা মনে হতো, তখন থেকে বাদ দিয়ে দিচ্ছি, আর খাইনি। এই যে আবার ফার্স্ট। তো চলো, আজকে এনেছি আমার হাজব্যান্ড আমার বলাতে, চলো স্টার্ট। সে যখন খায় না তবে চিন্তা নেই, আমি তাকেও খাওয়া শিখিয়ে দেবো। তোমার খাওয়া দেখে আমার একটু একটু লোভ লাগছে। না, এখন আমি খাবো না, তুমি খাও। তবে যে যে বন্ধুরা তোমরা খাও বাড়িতে, আগে খেয়েছো, তোমাদের কাছে কেমন লাগে এই আইটেমটা জানাবে। এটাতে ভাত খাওয়া যায় না, যাচ্ছে না, এটাতে আমি খালি, ঠিক আছে। এটা হচ্ছে চাকনা খাবার, যারা খাও তাদের চাকনার জন্য খুব ভালো। সবজি খাও, সবজি খাও, সব খাও। অনেকদিন পর খাচ্ছি বন্ধুরা, তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে এবং আমাদের পাশে থাকবে। তোমাদের জন্য আজকে 2 হাত দিয়ে দিয়েছি, এটা আনন্দ দেওয়ার জন্য। ধীরে খাও, ধীরে খাও, রেস্ট নিয়ে খাও, কাটে দেবো, একটু রেস্ট নাও, তারপর খাও। ঝোল নাই দেখে ভালো লাগতেছে না, তাই না? আলু দিলে 1-2টা ভালো হতো। হ্যাঁ, যেমন হোক ভালো হতো। কত বেশি শশা খাও, শশা খাও, শশা না খেলে হবে না, শশা খাও, 2টা হজম হয়ে যাবে।
তো দেখো পর্কগুলা কেমন হয়, তোমরা যারা দেখোনি আমার মতন, আশা করি সবাই দেখেছো। খাওনি? এই যে দেখতে পাচ্ছ, যারা খাওনি আমার মতন তাদেরকে দেখিয়ে দিলাম যে আসলে জিনিসটা কেমন হয়। তবে মনে হয় না খুব একটা খারাপ। খুব একটা খারাপ কি, লোকে যেরকম বলে খুব খারাপ, আমার তো মনে হচ্ছে না, কারণ রান্নাটা আমি নিজে করেছি, খুব সুন্দর দেখতে লাগছিল। যদিও খাইনি, বলতে পারবো না। ও বলে তুই কমপ্লিট।